দু চারটে উঠেছে। বাড়ির জাল আছে তাও বেটা কোনোদিন শখ করে শিখবার এই জাল খাওয়া না শিখিনি এমনই খাওয়া যায়। এমনি ভালো জাল খাওয়া শিখায়নি বলে তা না, এমনি ছাওয়াল এখনকার ছাওয়াল ওরকম ছাওয়াল পাওয়াই মুশকিল। ভদ্র গরিবের ঘরে ছাওয়ালে কিন্তু লেখাপড়া সব সময় লেখাপড়া নিয়ে মন দেওয়া না ওটাই